আজকে তোমরা যারা 17, 18, 20 বছরের ছেলে 365 দিনের খোদার এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না, 5 ওয়াক্ত নামাজ পড়লা না, সারা রাত সারা দিন মোবাইলে উলঙ্গ ছবি আর নর্তকী দেখলা। আমার আব্বা, একটা ছেলে মনে করো, আগামী প্রজন্মে আল্লাহ যদি তোমারে হায়াত দেয়, বিবাহ করো, আল্লাহ তৌফিক দিক, তোমারও আল্লাহ সন্তান দিবে, তো তোমার তখন 10 বছরের, 20 বছরের, 12 বছরের তোমার সন্তানের কাছে তুমি তোমার নিজের গল্প কি শুনাইবা? তুমি তখন কি বলবা যে তোমার সন্তানকে, যে বাবা, আমি তোমার সেই বাবা, আমার বয়স যখন 16 ছিল।